শুধু শুধু এইটুকু জেনে রেখো, তোমার জীবন থেকে দুব্রতা চিরদিনের মতো হারিয়ে গেছে। আমার বকুলের জীবন থেকে ধ্রুব? না না, এ কথা আমি বিশ্বাস করি না। তুই আর বল, ভালো করে বল। তুই মিথ্যে বলছিস, তুই মিথ্যে বলছিস। মাস্টার মশাই, মিথ্যে নয়। হ্যাঁ হ্যাঁ, তুই মিথ্যে কথা বলছিস। হ্যাঁ রে নিমাই, আমি না তোকে সেই ছোটবেলা থেকে ভাইয়ের মতো ভালোবাসতাম। সেই ভালোবাসার প্রতিদান দিতে আজ এই মিথ্যে কথাগুলো বলে আমার বুকে তুই বাজে রাখা থাকতে এসেছিস। না গো দিদি, না। তোমায় আমি মিথ্যে আঘাত দিব কেন? দিদির মতো ভালোবাসি তোমায় বলে তোমার সেই কষ্টের কথাটা শুনে আমি পাগলের মতো ছুটে এসেছি। ধ্রুবদা বকুলি দিদির ভালোবাসাকে উপেক্ষা করে ধ্রুবদা আমার বিয়ে করেছে। খবরদার, ওই মিথ্যে কথাটা তুই আর একটি বার উচ্চারণ করবি না। ভাই আমার, তুই শুধু আমার নামে দিব্যি করে একটি বার বল, ধ্রুবদার সম্পর্কে তুই যা বলেছিস সব মিথ্যে। মিথ্যে নয় দিদি, মিথ্যে নয়, সম্পূর্ণ সত্য। যাবা এইভাবে ওই মিথ্যাবাদী ধ্রুবদা তোমাকে ঠকিয়েছে। যাবা তুইও এ কথা বলছিস? যাবা না দিদি, না, চাপার কোনো দোষ নেই। খবরটা আমি চাপাকে দিয়েছি। টাকার লোভে শহর থেকে তোমার ধ্রুবদাম বড় লোকের মেয়েকে বিয়ে করে এনেছে। আমার সত্য সাধনার ধ্রুবতারা আজ লোভের আকাশে আশ্রয় নিল। আমার আদর্শকে দু পায়ে মারিয়ে ধ্রুব আজ আমার সাথে প্রতারণা করলো। মানুষ গড়ার কারিগর হয়ে মানুষ চিনতে আমার তো ভুল হয়ে গেল। না বাবা, না, তোমাদের ভুল হলেও মানুষ চিনতে আমার কখনো ভুল হয়নি। তাই আমি আবারও বলছি, ধ্রুবদা কখনো আমার সঙ্গে এত বড় প্রতারণা করতে পারে না। ধ্রুবদার প্রতি তোমার এখনো এত বিশ্বাস? দিদি বিশ্বাস আছে বলে বেঁচে আছি রে ভাই। ভাগ্য বিড়ম্বনায় সত্যি যদি ধ্রুবদা আমার জীবন থেকে চলে যায়, তাহলে আমি ওই নিয়তির দোষ দেব, ধ্রুবদার দোষ দেব না। তোর এই অন্ধবিশ্বাস নিয়ে এখন তুই কি করবি রে দিদি? আমি ধ্রুবদার কাছে যাব। কি বললি মা, কি বললি? এত কিছু জানার পরও তুমি ধ্রুবদার কাছে যাবে দিদি? দিদি, আমি নিজের চোখে না দেখা পর্যন্ত আমি তোমাদের কারো কোনো কথা বিশ্বাস করব না। আমি যাব। বাবা, তুমি আমাকে অনুমতি দাও বাবা, আমি আজ এক্ষুনি আমি ধ্রুবদার কাছে যাব। তুমি আমার অধিকারে তুই সেখানে যাবি দিদি। অধিকার? এই আমার
বা পড়লাম আমি নববধূর সাজ, নাই বা বাজলো শঙ্খ সবাই, আমি চোরের মতো চুপি চুপি আমার শ্বশুর বাড়ি গিয়ে উঠবো বাবা। কিন্তু ওরা যদি তোকে না মেনে নেয় দিদি, আমি চাকরানি সেজে থাকবো, সবার উচ্ছিষ্ট খেয়ে আমার এই মূল্যহীন প্রাণটাকে আমি বাঁচিয়ে রাখবো। তবু মনে আমার একটা সান্ত্বনা থাকবে যে আমি আমার স্বর্গ সমান ওই শ্বশুর বাড়িতে আশ্রয় পেয়েছি, না না না, বাড়িতে আশ্রয় পেয়েছি। আমি তোকে এভাবে যেতে দেব না রে মা। বাবা, তোর চোখে জল জ্বলেছে, আমি মরেও শান্তি পাবো না রে মা। না মাস্টার মশাই না, আপনি ভয় পাবেন না, ভয়ের নাম মৃত্যু, ভয়কে আমাদের জয় করতে হবে। এ দিদির জীবনে চরম পরীক্ষা, এই পরীক্ষা দিদির পাশে কেন থাকলো, আমি থাকবো আমার দিদির পাশে। আমার দেবীর মতো দিদিকে আমি আবহন করে নিয়ে যাবো তার শ্বশুরের পিঠে স্বর্গেতে। গান বাজান গান বাজান গান বাজান। রঙ্গিনী সুন্দর তোলে রে, গিয়ে তোলে, কন্যা সুখে পিতা কথা, কন্যা সুখে পিতা কথা, অশ্রু জলে বাসে গো, অশ্রু জলে। দিদি সত্যি তুই চলে যাবি দিদি? বিয়ের পর মেয়েদের যে শ্বশুর বাড়ি যেতেই হয় রে বউ। তোরা আমাকে হাসি মুখে বিদায় দেব, তোদের হাসিতে হাসি মিলিয়ে আমি আমার স্বামীর ঘর করতে চললাম। দিদি আমি আমার স্বামীর ঘর করতে দিদি